আপনাদের সাথে আজ একটা ভালো কবিতা শেয়ার করব, ছড়া, যেটা আমার ছোটোবেলাকার খুব প্রিয় ছড়াগুলির মধ্যে একটা ছিল, যেটা ছিল সুকুমার রায়ের বাপুরাম সাপুরে। বাপুরাম সাপুরে কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা দুটো সাপ রেখে যা, যে সাপে চোখ নেই শিং নেই নখ নেই, ছোটে না কি হাঁটে না কাউকে যে কাটে না, করে না কো ফুস ফাঁস মারে না কো ঢুস ঠাঁস, নেই কোনো উৎপাত শুধু খায় দুধ ভাত, সেই সাপ জানতো কোটা দই আনতো তেড়ে মেড়ে ঠান্ডা করে দেবো ঠান্ডা। এটা সবথেকে আমার প্রিয় ছড়াগুলির মধ্যে একটি ছিল। আপনাদেরও কোনো প্রিয় ছড়াগুলির মধ্যে একটি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।